রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবের সরাসরি ডিরেক্ট কোম্পানি এবং অগ্রিম টাকা ছাড়া আমরা ভিসা প্রসেস করে থাকি এবং এগুলো হলো কনস্ট্রাকশন সাইটে। যারা কনস্ট্রাকশনে যেতে চান, বিল্ডিং কনস্ট্রাকশনে যে সকল এজেন্ট রয়েছে আপনারা দ্রুত যোগাযোগ করেন। মাত্র আমাদের কাছে 400 ফাইলের কাজ এসেছে হাতে। আল ইয়ামামা কোম্পানি, আল রাবিয়া কোম্পানি, নেসম্যান পার্টনার্স এবং আল সালাউইন কোম্পানি, এই 4টা কোম্পানি বেস্ট কোম্পানি সৌদি আরবের। আপনারা জানেন ডিরেক্ট কোম্পানি, এই কোম্পানির নামে ভিসা হবে এবং মোফা হওয়ার পরে আমরা টাকা নেই, অগ্রিম কোনো টাকা নেই। মেডিকেলের জন্য 10,000 টাকা যেটা যাত্রী নিজে বহন করবে, মেডিকেল ফিট হবে, পুলিশের জমা হবে। মোফা হওয়ার সাথে সাথে আমরা 2 লক্ষ টাকা নিচ্ছি এবং ফিঙ্গারপ্রিন্ট হবে যমুনা ফিউচার পার্কে। ফিঙ্গারপ্রিন্ট হওয়ার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ পেমেন্ট। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ভিসার তালিকা, কনস্ট্রাকশন, প্লাম্বার, মেশন, ওয়েল্ডার, প্লাম্বার, বিল্ডিংয়ের যত সাইডের যত ধরনের কাজ রয়েছে এই সাইটটি কোম্পানিতে নিচ্ছে। আর যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন আমাদের অফিসে। আর ওই অফিসের মধ্যে আপনারা অবশ্যই এই জন্য এসে যোগাযোগ করবেন, আমরা বলি কোনো দালালের মাধ্যমে আমরা চক্র পড়ে আপনারা বিপদগামী হবেন না এবং টাকা পয়সার লেনদেন সরাসরি অফিসে এসে আপনারা লেনদেন করার চেষ্টা করবেন। কোনো কর্মীর হাতে বা কোনো এজেন্টদের হাতে, কোনো স্টাফের হাতে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা সরাসরি অফিসে এসে মানি রিসিট নিয়ে নেবেন লেনদেন করার মাধ্যমে। আমরা বারবার সতর্ক করছি আপনাদেরকে এবং আপনারা যারা আমাদের মাধ্যমে অনেক বিদেশে প্রবাসে থেকেও আপনারা আমাদের সাথে কাজ করেন, অবশ্যই আপনারাও কাজ করবেন, তবে সততা রেখে আপনি শ্রম দিবেন, সেক্ষেত্রে আপনারাও কিছু খরচ রাখবেন। আর আরেকটি বিষয় হলো সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি, এখানে আমরা আল ইয়ামামা যে কোম্পানি রয়েছে এখানে আমরা এবং আল রাবিয়া কোম্পানি, নেসম্যান পার্টনার্স এবং আল সালাউইন কোম্পানি, এগুলোর মাত্র পাইকারি রেটে 3.5 লক্ষ টাকা রেট দিছি, মাত্র 3.5 লক্ষ টাকা রেট। আর দেরি না করে দ্রুত যোগাযোগ করেন আপনারা আমাদের অফিসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।